আসসালামু আলাইকুম এভরিওয়ান, সাদ মান হিয়ার অ্যান্ড ওয়েলকাম টু অ্যানাদার ডেইলি লাইফ ব্লগ। সো আজকে আবার বেশ কিছু কাজ সামনে নিয়ে বের হচ্ছি, আরেকটি র্যান্ডম ডেইলি লাইফ ব্লগ হতে চলেছে। তো তারই ধারাবাহিকতায় আজকে যাব প্রথমে আমি এটিএমে, তারপর সেখান থেকে আরও বেশ কিছু জায়গায়। তো আশা করি আজকে ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে, সবাই পাশে থাকবেন আর পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। তো চলুন যাওয়া যাক। One hour later. বিসমিল্লাহির রহমানির রহিম। সো যাত্রা শুরু করলাম। প্রথম কাজটা ছিল এটিএমে একটা ঝামেলা হয়ে গেছিলো, সেটা সলভ করলাম। প্রবলেমটা ছিল বেশ কিছুদিন আগে আমি কিছু অ্যাক্সেসরিজ কিনেছিলাম, আমার ব্লগের সেটআপের জন্য বেশ কিছু জিনিস কিনেছিলাম। তো আমি বিল পে করার জন্য দৈনিক বাংলা মোড়ের একটা এটিএম বুথে গিয়েছিলাম। সেখানে মোটামুটি ম্যাক্সিমাম টাকাই সাকসেসফুলিভাবে আমি উইথড্র করতে পেরেছিলাম। বাট আমার লাস্ট একটা অ্যামাউন্ট ছিল 10,000 টাকার। বাট বুথে কোনো একটা প্রবলেম হওয়ার কারণে আমার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া হয়। মেসেজও পেয়েছি, রিসিটও পেয়েছি, বাট টাকাটা বের হয় নাই। সো তখন ব্যাংকের কার্যক্রম 2টা পর্যন্ত ছিল, যার কারণে সেদিন আর সেটা সলভ করা যায় নাই। আর আজকে আমি এসে ওনাদের সাথে কথা বললাম, আলহামদুলিল্লাহ সলভ হয়েছে ভালোভাবে, কোনো ঝামেলা ছাড়াই। তো আমার প্রথম গন্তব্য আমি যাব রাজক কমার্শিয়ালে, কারণ আমি টুকটাক প্রোডাক্ট ফটোগ্রাফি, ইনস্টাগ্রামের পিকচার এবং ইনডোরে ভিডিও করার জন্য একটা রিং লাইট নিব। তো রাজক কমার্শিয়ালে দেখবো, আগে যদি পাওয়া যায় তাহলে তো আলহামদুলিল্লাহ ভালোই, বাসা যাওয়ার সময় নিয়ে যাব। আর যদি না পাওয়া যায় আমাকে মাল্টিপ্লান আর বাইতুল মোকাররম থেকে নিতে হবে। সো লেটস গো। I've just been handed an urgent and horrifying news story, and I need all of you to stop what you're doing and listen. A few moments later. সো গাইস, রাইট নাও এখন আমি আছি বনানী, দ্য মোস্ট অ্যাট্রাকটিভ এরিয়া ইন ঢাকা সিটি, প্রিটি অর্গানাইজড অ্যান্ড প্রাইভেট টু। ওয়েদারটা হঠাৎ করে ডাউন হয়ে গেছে। যখন বের হয়েছিলাম তখন রোদ ছিল প্রচুর, বাট হঠাৎ করে ওয়েদারটা ডাউন হয়ে গেছে। এখন হালকা বৃষ্টি পড়ছে। এখন বৃষ্টি বেশি জোরে পড়লে আমার আবার ঝামেলা, বিকজ কাল রাতে আমার জ্বর ছিল আর হালকা ঠান্ডা এখনও আছে। সো বৃষ্টিতে ভিজলে আবার ঝামেলা হয়ে যাবে। আর আমি সাথে করে কোনো রেইনকোটও আনি নাই, যেহেতু ওয়েদারটা ভালো ছিল। সো রেইনকোটের কথা মাথায় আসে নাই। আর বনানীর যে ব্যাপারটা সবচেয়ে ভালো লাগে তা হলো এখানকার এনভায়রনমেন্ট, কোলাহল মুক্ত এনভায়রনমেন্ট। আর এরপর কোথায় কোথায় যাওয়া যায় দেখি। আমার ব্যাড লাক, রাজক কমার্শিয়ালে আমি লাইটটা পাই নাই, শুধুমাত্র সফট বক্স আর আমব্রেলা সেটআপ ছিল কিছু। বাট শুরুতে এখন আমি এত প্রফেশনাল জিনিস ইউজ করতে চাচ্ছি না, আই নিড এ বাজেট সেটআপ। সো কিপ ওয়াচিং অ্যান্ড ডু সাবস্ক্রাইব মাই ইউটিউব চ্যানেল। আর এর আগের ব্লগটা সবাই ভালো রেসপন্স করেছেন, তার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। রাইট নাও আমি আছি গুলশান লেকের পাশে, আর মাঝখানে বৃষ্টি হয়েছিল তাই এদিকে একটু ব্রেক দেওয়া। আর এরপর কই যাওয়া আমার প্ল্যানিং নেই, প্ল্যানিং ছাড়াই ঘোরাঘুরি করছি। আর কাজ একটা ছিল, প্লাস কাজ আরও আছে, সেগুলো করব। আর টাইম স্ল্যাপস, তারপরে আরও কিছু ভিউ দেখালাম আপনাদেরকে, সেটা এনজয় করেছেন আশা করি। আর তেমন কোনো প্ল্যানিং নেই, এখন চলে যাবো আরেক জায়গায়, চলুন। A few moments later. সো গাইস, এখন আমি আছি হাতিঝিল। ভেরি র্যান্ডম প্ল্যান।
আর মাঝখানে বৃষ্টি হয়েছিল বেশি, তাই এদিকে একটু থামা। আর ভিজে অবস্থা এখন শেষ। আমি জানি না ক্যামেরায় ঠিকভাবে বোঝা যাচ্ছে কি না। আর আজকে মুড করছে না আর অন্য কিছু করার, তো আমি ভাবলাম একটা রাউন্ড দিয়ে ঘুরে দেখানো যাক সবাইকে। বৃষ্টি পড়ছে হালকা হালকা এখনও। সো আই হোপ আপনাদের ভালো লাগছে ওয়েদার, প্লেস সব কিছু মিলে। আর আমি অনেকবারই এই জায়গায় এসেছি, তো ভাবলাম আপনাদেরকেও একটু ঘুরে দেখানো যাক। আর লাকিলি বৃষ্টি এই মোমেন্টটাকে আরও স্পেশাল করে তুলেছে। বাট এখন মেবি করোনা সিচুয়েশনের জন্য মানুষ খুব কম আসে, বাট যখন স্বাভাবিক ছিল তখন অনেক বেশি মানুষ আসতো, আর উইকেন্ডে প্রচুর ভিড় হতো। সো আমি সামনে গিয়ে বাম দিকে যাব। বেড লাক, এদিকে বাম দিকে অফ করা মেবি। সো আমার যেতে হবে এখন আবার সোজা। আর উইকেন্ডগুলোতে প্রচুর ভিড় হওয়ার একটা রিজন, যেহেতু ঢাকাতে রিক্রিয়েশনের জায়গা খুব কম। সো হাটের ঝিল গেট টুগেদারের জন্য ভালো একটা অপশন। অলসো নাইস ভিউ হিয়ার। আর হাতের ঝিল জায়গাটার মাঝে আমার সবচেয়ে ভালো লাগা কাজ করে হলো যখন আমি ছোটো ছিলাম, ক্লাস 9 কিংবা 10-এর দিকে। তো তখন জিটিএ হাতের ঝিল নামে একটি গেম লঞ্চ হয়েছিল প্রথম। তো সেটা খেলতাম, আর সেই গেমে তাহসানের একটি গান ছিল আলো আলো। যারা এই গেমটি খেলেছে তারাই জানে একমাত্র ফিলিংসটা। সো আজকের এই বর্ষণমুখর দিন আকাশের কান্না আর পৃথিবী জুড়ে ছেয়ে যাওয়া অসুখের আর্তনাদ জানিয়ে দিচ্ছে ফেলে এসেছি জীবনের অনেকগুলো সোনালী অতীত। সেই অতীতগুলো কখনো পুরনো হবে না কখনো বোরিং। hours later. সো গাইস, তারপর চলে আসি আমি বাসায়, আর এখন বাজে 4:34 মতো। আর আমি এয়ারপোর্ট যাই হলো বাইতুল মোকাররমে, দেন সেখানেও পাওয়া যায় নাই। আর তারপর যে মাল্টিপ্লানে, বাট এরা একটা ডাকাতের মতো কাজ করে। এরা ভিডিওতে দেখায় বিভিন্ন ইউটিউবারদেরকে নিয়ে, ভিডিওতে দেখায় 1500-1400 টাকা 10 ইঞ্চি রিং লাইট, বাট এরা দোকানে গেলে সেইটার সেম জিনিসের দাম 3000 থেকে 3500 টাকা নিজেরাই বলে। আর দোকানে গেলে এদের এমন একটা ভাব যেন কাস্টমারের সাথে ওরা কোঅপারেশনই করতে চায় না। সো আপনার নিজেরই মনে হবে যে এখানে এসে কি বিপদে পড়ে গেলাম নাকি। তো আমি সেখান থেকেও নিতে পারি নাই, বিকজ এরা অনেক দাম রাখে, আর এত দাম দিয়ে কিনে আমি প্রতারিত হওয়ার কোনো ইচ্ছা ছিল না, তাই সেখান থেকে নেওয়া হয় নাই। ইচ্ছা আছে বিডি শপ থেকে নেওয়ার। আর আমি কোনো ফুটেজ নিতে পারি নাই, এর রিজনটা বলি। প্রতিবারের মতো আমি সেম ভুলটাই করেছিলাম, বের হওয়ার আগে ক্যামেরার চার্জ দিতে ভুলে গেছি, তো তার কারণে আর কোনো ফুটেজ নিতে পারি নাই। আর বৃষ্টিতে অবস্থাও শেষ হয়েছিল, তাই আর কন্টিনিউ করিনি কোনো ব্লগ। তো এখানে শেষ করছি। আর পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই সাপোর্ট করবেন আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকার জন্য।